বাজিগার পাখির ডিম পাড়ার লক্ষণগুলোর মধ্যে অন্যতম লক্ষণ হলো ছেলে পাখিটি মেয়ে পাখিটিকে খাবার খাইয়ে দিবে। মেয়ে পাখিটি বেশিরভাগ সময় হাড়ির মুখে বসে থাকবে। ছেলে পাখি ও মেয়ে পাখি দুইজনই বেশিরভাগ সময় হাড়ির ভিতর সময় কাটাবে। ধন্যবাদ বন্ধুরা, মেহেরবানি করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাজিগার পাখির ডিম পাড়ার লক্ষণগুলোর মধ্যে অন্যতম লক্ষণ হলো ছেলে পাখিটি মেয়ে পাখিটিকে খাবার খাইয়ে দিবে। মেয়ে পাখিটি বেশিরভাগ সময় হাড়ির মুখে বসে থাকবে। ছেলে পাখি ও মেয়ে পাখি দুইজনই বেশিরভাগ সময় হাড়ির ভিতর সময় কাটাবে। ধন্যবাদ বন্ধুরা, মেহেরবানি করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।